বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছে, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন থেকে আমার মানে এটা একটা বেশ ছোটো ভিডিও, তাও এটাকে কন্টিনিউ করছি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমি ভিডিওটা কী নিয়ে এসেছি। তো এই হচ্ছে সেই লঙ্কা, যেটা আমি এই পুরো পজিশনটা এখন খেয়ে নেব, আর এইটা দিয়ে নাকে সুড়সুড়ি দিয়ে হাঁচি হবে। তো এইটা আমি খাবো, মানে আমি কোনো জল খাবো না এটা খাবার পরে। এটা মানে খাওয়ার পর আমি কমসে কম 5 মিনিট মুখ বন্ধ করে বসবো। বসার পর এই যে ডান্ডিটা, এইটা দিয়ে আমি নাকে সুড়সুড়ি দেবো, দেখবো আমি কতগুলো হাঁচি দিতে পারি। ঠিক আছে, এবার যতক্ষণ পারবো দেবো, যতটা পারবো দেবো, যতটা পারবো না দেবো না। আর একটা কথা, এখন যা পরিস্থিতি চলছে বাইরে, এখন আমাদের মতন মহিলা ব্যাটা ছেলেদের তো কাজকর্ম করতেই হবে, তো ওদেরকে তো বাইরে যেতেই হবে। তার আমাদের মতন মহিলারা কী করবে, যারা হাউস ওয়াইফ আছে বা যারা চাকরি বাকরি মানে ছেড়ে দিয়েছে বাড়ির কাজের জন্য, ঠিক আছে, তো তাদের জন্য ইউটিউবের এই ভিডিওটা। ঠিক আছে, তো দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। তো চলো, বেশি কথা বলবো না, কারণ আমার ছেলে গেছে পড়তে। ছেলে চলে আসলে আর আমার ভিডিও করা হবে না। অলরেডি আমার বর চলে এসছে কাজ থেকে, এখন হয়তো বলবে চা দাও ইয়ে দাও, তার আগে আমাকে ভিডিওটা কমপ্লিট করতে হবে, কারণ ও যাবে এখন হাত মুখ ধোবে তারপর ঘরে আসবে। তো চলো এখন আমি ভিডিওটা শুরু করি। দেখো আছে লঙ্কা, তো দেখি ভয় লাগছে, তবু তোমাদের সামনে যখন নিয়ে এসেছি ভিডিওটা, আমাকে ভিডিওটা তো কমপ্লিট করতেই হবে। ঠিক আছে, তো চলো। আর এই যে ডাটিটা, এটা দিয়ে আমি নাকে সুড়সুড়ি দিয়ে হাঁচি দেবো, চলে যায়। আমার আশেপাশে কোনো জল নেই। ভিডিওটা অনেক কষ্টের হলো, বেশি একটু ইন্টারেস্টিং আছে, হয়তো আমার কষ্ট হচ্ছে কিন্তু তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে, কিন্তু চলো দেখো। ঘাম ছুটে গেছে ঝালের চুটে। হাঁচিটা আসছে কিন্তু হচ্ছে না, কিন্তু আমাকে তো করতে হবে। চলো,
দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। ঘাম ছুটে যাচ্ছে। এখনো পর্যন্ত হাঁচি হয়নি, তো চেষ্টা করছি, দিতে তো হবে। হবে না হাঁচি, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি, এই ডান্ডিটা দিয়ে হাঁচি দেওয়ার চেষ্টা করছি, তো আমার চট করে হাঁচি হয় না, বলতে আমার হাঁচি হয়ই না। আমি এত নাকে সুরসুরি দিলাম, আমার এক ফোঁটা হাঁচি হয়নি। আর দেখো লঙ্কার চোটে আমার এইগুলো পর্যন্ত পুরো ঝাঁজ লেগে গেছে, ঠিক আছে, দেখো এগুলো পর্যন্ত ঝাঁজ লেগে গেছে। তা আমার তো হাঁচি হলো না, তা তোমরাও এরকম ভিডিও করো আর কমেন্ট করে বলো যে কার কটা হাঁচি হলো, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই ভিডিওটা এন্ড করলাম, আর বাড়াচ্ছি না, কারণ আমার হাঁচি যখন হচ্ছে না তখন আর বাড়িয়ে লাভ নেই, আমার হাঁচি হবেও না। আমি এত সুসুই দিয়েছি এটা দিয়ে, এত সুসুই দিয়েছি যে হাঁচি আসছেই না। তো তোমরা কমেন্ট করে জানিও, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ সেটাও কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমরা আমার মতন ভিডিও করতে চাও, আর তোমাদের কটা হাঁচি হলো কি হলো সেটাও কমেন্ট করে জানিও। আর আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল বাটনটি আছে সেটা অবশ্যই ক্লিক করে, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের যখন আমি ছাড়বো তখন যেন তোমাদের কাছে আগে পৌঁছে যায়। চলো বাই। এরপর আমার ছেলে চলে আসবে, আমি আর ওই কথা আমি অনেকক্ষণ ধরে বসে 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 সুসুরি দিয়েই যাচ্ছি তোমার হাঁচি আর হলো না, কি আর করা যাবে, হাঁচি না হলে আমার হাঁচি নেই বলতে গেলে। আমার এত ঝাঁজ ফাজ লাগে, কোনো সময় হাঁচি চট করে হয় না, যদি কোনো দিন আলে কালে হয়তো একটাই হয়,
তাও হয় না, ওই আসে আবার উবে চলে যায়, হাঁচিটা বেরায় না। তো চলো, বাই, গুড নাইট।